আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে আসছি। সেটি হলো বাংলাদেশের ঐতিহ্যমণ্ডিত একটি রেসিপি, কাঁঠালের নিরামিষ। এই কাঁঠালের নিরামিষ মানুষ বিভিন্ন ধরনের তরকারি দিয়ে করে থাকে, তবে আমরা আজ যে তরকারিগুলো দিয়ে কাঁঠালের নিরামিষ করব সেগুলো হচ্ছে একটি কাঁঠাল, কিছু আলু, কাঁকরোল, চিচিঙ্গা, কুমড়ো, পেঁপে, কুমড়ো শাক, সিমের বিচি এবং ডাল। আর মশলা হিসেবে নিয়েছি আস্ত রসুন, জিরা বাটা, তেজপাতা, আদা বাটা, আবার রসুন বেটেও নিয়েছি, আর কাঁচামরিচ, আর পেঁয়াজ তো সাথে আছেই। কাঁঠালের নিরামিষ তৈরির সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হচ্ছে, আমাদের কাঁঠাল কাটা হয়ে গেছে, সেই কাঁঠালগুলোকে একটি হাঁড়িতে সিদ্ধ করব এবং অন্য হাঁড়িতে ডাল এবং সিমের বিচিগুলো সিদ্ধ করব। তো এই সিমের বিচিগুলোর সাথে প্রথমে আমি দিচ্ছি আস্ত রসুন, তারপর দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিলাম হলুদের গুঁড়ো এবং তারপরে দিলাম মরিচের গুঁড়ো আর কিছু কাঁচামরিচ। আমাদের কাঁঠাল এবং সিমের বিচি আর ডাল এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো যেহেতু আমরা ওই অন্য হাঁড়িতে সিদ্ধ করেছি, এবার আমরা বড় একটি হাঁড়িতে রান্না বসাবো। তাই আমি একটি বড় হাঁড়ি নিলাম এবং বড় হাঁড়িতে কিছু পানি গরম করে নিচ্ছি। আর এই গরম পানির মধ্যেই আমি ঢেলে দিলাম আমাদের সিদ্ধ করা সিমের বিচি এবং ডাল। এবার এক এক করে আমি তরকারিগুলো দিচ্ছি কলা গাছের ভিতরের যে মূল, সেই মূলটা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁপে, এবার দিয়ে দিচ্ছি চিচিঙ্গা, এবার দিচ্ছি কুমড়ো, এবার দিচ্ছি কাঁকরোল দেওয়ার পর একটু নেড়ে নিলাম। এবার দিচ্ছি সিদ্ধ করা কাঁঠাল, যেগুলো আমরা আগে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো। কাঁঠাল দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি। এবার দিচ্ছি কুমড়ো শাক, একটু নেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে রাখলাম এবং অনেকক্ষণ ঢাকনা দেওয়ার পর দেখলাম যে কি অবস্থা, আবার একটু নেড়ে দেব। কাঁঠালের সিজনে গ্রামের প্রায় প্রতিটি পরিবারেই এই সুস্বাদু এবং ঐতিহ্যবাহী কাঁঠালের নিরামিষ পাক করে থাকে। সেই কারণে আমরাও পাকালাম, যদিও আমাদের পরিসর তত বড় নয়, আমরা অল্প পরিসরে পাকিয়েছি। অনেকে দেখা যায় যে এই কাঁঠালের নিরামিষ পাকানোর জন্য বিশাল বড় আয়োজন করে থাকে। এবার একটি কড়াইতে কিছু সরিষার তেল নিলাম। তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আগে থেকে কাটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কাঁঠালের নিরামিষ আমরা পাকাচ্ছি সরিষার তেলে। সরিষার তেলটা যেহেতু একটা ঝাঁজ আছে, তাই তেলটাকে একটু বেশি করে খুব ভালোভাবে ভাজতে হবে। আমাদের পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়েছে, তাই এবার আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এবার দিচ্ছি আদা বাটা এবং এই মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিচ্ছি। নিরামিষে কালার হওয়ার জন্য আমি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম তেলের সাথে। এবার মশলা মিশ্রিত তেল আমার আগে সেদ্ধ করা তরকারির পাতিলের মধ্যে ঢেলে দেব। বলা যেতে পারে আমাদের রান্নার 80% শেষ হয়েছে। সর্বশেষ এবার আমি দিয়ে দিচ্ছি মশলা বাটা। আমাদের নিরামিষে যে সকল ইনগ্রিডিয়েন্টস দেওয়ার দরকার ছিল তার প্রায় সবগুলোই দেওয়া হয়ে গেছে। এবার আমরা বেশ কিছুক্ষণ ধরে রান্না করব। দেখুন আমাদের রান্না শেষ। নিরামিষটি অত্যন্ত সুন্দর হয়েছে। দেখুন
এবার আমরা দেখব কেমন সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখলেন, আশা করি শেষ পর্যন্ত দেখেছেন। তবে আমি চেষ্টা করেছি খুব সহজভাবে রান্না করার জন্য, যেন সবাই সবার ঘরে তৈরি করতে পারে। এমন কোনো ইনগ্রেডিয়েন্টস আমি ব্যবহার করি না যেটা আপনি পাবেন না বা আপনার দুঃসাধ্য বা সহজলভ্য নয়। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।